হ্যালো, গুড মর্নিং। আজকে আমার রেসিপি হলো চিংড়ি মাছের মালাইকারি। তার জন্য আমি চিংড়ি মাছগুলোকে নুন হলদি পাউডার দিয়ে মেখে আধা ঘন্টার জন্য আমি রেস্টে রেখেছিলাম। তারপরে আমি নিয়েছি নারকেলের দুধ, টমেটো কুচি, এখানে আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট, আর নিয়েছি পেঁয়াজ কুচি বড় বড় দুটা সাইজের বড় বড়। তারপরে নিয়েছি হলদি পাউডার, কাশ্মীরি চিলি পাউডার, নুন, জিরে পাউডার আর গরম মশলা, গোটা গরম মশলা নিয়েছি, তেজপাতা নিয়েছি ওটা। এখন আমি পেন বসিয়ে দিয়েছি, পেনে দিয়েছি সর্ষের তেল। এখন আমি মাছগুলো ভেজে নিব হালকা করে। মাছগুলো দেওয়া হয়ে গেছে, এখন আমি মাছগুলি নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। হয়ে গেছে ভাজা। এবার আমি উঠিয়ে নিব মাছগুলোকে। হালকা করে ভেজেছি। মাছগুলো উঠিয়ে নিয়েছি। এখন আমি প্যানের মধ্যে আর একটু তেল দিয়েছি, সর্ষের তেল। এবার ফোড়ন দিয়েছি গোটা গরম মশলাগুলো, লং, এলাচি, দারচিনি, গোলমরিচ, আর দিয়েছি তেজপাতা। ফোড়নটাকে আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দেব কুচি পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে আমি পেঁয়াজটাকেও লাল করে ভেজে নেব। হেভি টেস্টি হয় এই চিংড়ি মাছের মালাইকারি। গরম গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে খেতে, আর একদম ইজি প্রসেসে বানাচ্ছে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, গোল্ডেন ব্রাউন হয়েছে। এখন আমি দিয়ে দেব আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট, দিয়ে আবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। এখন দিয়ে দেবো আমি টমেটো কুচি। বড় সাইজের একটা টমেটো আমি কুচি করে দিয়েছি। টমেটোটা দিয়ে আবার ভালো করে মিক্স করে দিচ্ছি মশলার সাথে। খুব ভালো করে নাড়তে লাগবে, না তো নিচে লেগে যাবে। এখন দিয়ে দিয়েছি আমি পরিমাণ মতো নুন, জিরে পাউডার, হলদি পাউডার, আর দিব কাশ্মীরি চিলি পাউডার। মশলাগুলো দিয়ে আবার খুব ভালো করে মিক্স করে দিচ্ছি। খুব ভালো করে আমি নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি মশলাটাকে। এখন দিয়ে দেবো আমি নারকেলের দুধ। নারকেলটাকে আমি পেস্ট করে নিয়েছি একটু জল দিয়ে। নারকেলের দুধটা দিয়ে আমি ভালো করে মিক্স করে দিচ্ছি। এখানে এক্সট্রা জল দিতে লাগবে না, এই নারকেলের দুধটা দিয়ে হয়ে যাবে। গ্রেভিটা হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছ ভাজাগুলো দিয়ে দিচ্ছি।
মাছগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি একটু নাড়াচাড়া করে আমি ঢেকে দিয়েছিলাম 2 মিনিটের জন্য। এবার ঢাকনা উঠিয়ে দিয়ে দিব আমি কাঁচা লঙ্কা, চিড়ে কাঁচা লঙ্কা। আর এমনি আমি কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়েছিলাম, আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়েছি। আর বাকি দুটো আমি মাঝখানে কেটে দিয়ে দিয়েছি। নামানোর আগে দিব গরম মশলা পাউডার আর ঘি দিব 1 চামচ। ঘিটা দিয়ে গরম মশলাটা দিয়ে আমি একটু নাড়িয়ে দিচ্ছি। হয়ে গেছে আমার চিংড়ি মাছের মালাইকারি। এখন আমি গ্যাস অফ করে দিব। গ্যাস অফ করে দিয়েছি। স্ট্যান্ডিং টাইম 5 মিনিটের জন্য আমি ঢেকে রাখবো। তারপর সার্ভ করেছি চিংড়ি মাছের মালাইকারি। হেভি টেস্টি হয়। আর একদম ইজি প্রসেসে বানিয়েছি।